একাদশ অধ্যায় শ্রীকৃষ্ণের দ্বারকাগমন উদ্যোগে কুন্তিস্থ। শ্রীকৃষ্ণ যখন হস্তিনাতুন কুরুক্ষেত্রের যুদ্ধের পরে দ্বারকা গমন করে তখন কুন্তি কিভাবে স্তব করছে আজকে এই পাঠে আমরা জানব। কৃষ্ণ হে কহ সুত কহ কহ পূর্ব বিবরণ, কেমনে করিল হরি দ্বারকা গমন। লোমহর্ষণের পুত্র সুত মহামতি, কহিলা পুরাণ কথা মুনি গণপতি। এই রূপে রক্ষা করে পাণ্ডুপুত্রগণে, উদ্ধত হইলা কৃষ্ণ দ্বারকা গমনে। এইবার তা শুনি তবে কুন্তি মহারানী, আইলেন বলিবারে হৃদয়ের বাণী। অগ্রেতে বিনয় করি করিয়া প্রণাম, বলেন বিনয়ে সতী করি কৃষ্ণ নাম। বয়সে কনিষ্ঠ বটে যদুই অলঙ্কার, বুদ্ধি বলে তুমি শ্রেষ্ঠ জগত মাজার। তখন কুন্তি দেবী প্রণাম করি কৃষ্ণকে বলছে, কইছে বয়সে যদিও তুমি আমার কনিষ্ঠ মানে ছোট হও, তবুও তুমি যদু অলঙ্কার, তুমি বুদ্ধিতে জগতের শ্রেষ্ঠ। সেই হেতু প্রণমিনু চরণে তোমার, সামান্য মানব সংসার প্রসার। কে জানে তোমার তুমি পরম ঈশ্বর, অনন্ত মহিমা তব আদি নরবর। প্রকৃতি তোমার দাসী তোমার আদেশে, ধরিছে বিবিধ রূপ নব নব বেশে। কেমনে প্রভাব তব করিব প্রকাশ, সর্বভূতে হেরি আমি তোমার বিকাশ। আশয়ে যতেক বস্তু এই সরাসরে, বিরাজিত তুমি তার অন্তরে বাহিরে। তথাপি নয়নে কেহ দেখিতে না পায়, কুহক তোমার কিছু বুঝা নাহি যায়। কেমনে দেখিবে তোমা জীবের নয়ন, কেমনে দেখিবে তোমা জীবের নয়ন। মায়ায় করিয়া আসে তাহাই আচ্ছাদন, ছদ্মবেশে নট যবে স্বরূপ আবরে। ব্রহ্মবশে দশটা তারে চিনিতে না পারে, সেই রূপ জীবগণ নিজ অভিমানে। অভিমানী হয় সদা তোমারে না জানে, গো জ্ঞান পর শুদ্ধ চিত্ত রাগ দেশহীন। মুনিগণ তোমারে না হেরে কোনো দিন, কি বলিব অন্য কথা তব দর্শন। বিবেকী নাহি কপায় স্থির করি মন, সহজে স্ত্রী জাতি আমি কেমনে কেশব। জানিব মহিমা তব জগত মাধব। শুন কৃষ্ণ বাসুদেব দেবকী নন্দন, নন্দসুত হে গোবিন্দ পঙ্কজ নয়ন। কায় মনে তব পদে করি নমস্কার, যে শরণ বলে সবে যায় বপার। কি কইব হে কেশব তোমার বারতা, পাণ্ডবে দেখাইলে তুমি অতীব মমতা। জননী রে উদ্ধারিলে বধি দুষ্ট কংস, আমারে বাঁচাইলে কৃষ্ণ বধি কুরু বংশ। এটা কুন্তি বইতেছে, কইছে তোমার মারে তোমার জননীর উদ্ধার করছো কংসরের ধ্বংস করি, আর আমারে বাঁচাইলে তুমি কুরু বংশ ধ্বংস করি। জননী অপেক্ষা ভক্তি আছে মোর পতি, তুমি হে জীবন মোর ও হে যদুপতি। কেমনে করুণা তব করিব বর্ণন, রক্ষিলে পাণ্ডব করি সারথ্য গহন। বিষপান চতুর্গৃহ হিডিম্ব নিধন, সকলের হাত হইতে করিলে রক্ষণ। সকল বিপদ তুমি গুছাইলে কেশব, কেমনে বুঝিব তব মায়ার বৈভব। ফাঁসকীরা বনবাসে বাসরণের মাজারে, রক্ষণ করিলে প্রভু তুমি বারে বারে। দ্রোণীর অগ্রাগ্নি অস্ত্রাগ্নি হইতে করিয়া রক্ষণ, রাখিলে পাণ্ডুর বংশ যতনের ধন।
জগতের গুরু শুন পাত্র না পদে বারে বারে পড়ি যেন দারুণ বিপদে বিপদ আসিবে যবে অতীব ভীষণ অবশ্যই পাইব মোরা তব দর্শন। হরে কৃষ্ণ। কুন্তি কইতাছে, হে প্রভু, হে গুরু, বারে বারে যেন আমাদের বিপদ হয়, যখনই বিপদ হইব তখনই তোমার দেখা পামু, যখন বিপদে তুন কাটি যামুগই তখন তো তুমি আর দেখা দিতে না। এটাই আমার কামনা, আমি যেন বারে বারে যেন বিপদে পড়ি। আর আমরা সাধারণ মানুষের বিপদে পড়লে কই হায় ভগবান আমরারে কি বিপদ দিল, ভগবান আমরারে দেখে না, আমরা বিপদ রক্ষা করে না, কেন বারবার বিপদ দিচ্ছে। আর দুই কুন্তিয়ে বারবার বিপদের লাই প্রার্থনা করছে, যতবার বিপদ হইব ততবার হরির দেখা পাইব। এই কারণে কইছে, বারে বারে পড়ি যেন দারুণ বিপদে বিপদ আসিবে যবে অতীব ভীষণ অবশ্যই পাইব মোরা তব দর্শন। বিপদ হইলে তুমি দেখা দাও হরি, বিপদ কামনা তাই সদা মনে করি। বিপদ আসিলে যদি তব দেখা পাই, আসুক বিপদ মোর বাসনা সদাই। কিসের বিপদ এই ববের মাজার, তব দেখা পেলে পাবো সংসারে নিস্তার। সম্পদে ভক্তির নাশ সদাই অমঙ্গল, বলিব তোমার পদ সম্পদে কেবল। আর এখন আমরা চাই 200 কোটি টাকা, 200 কানি সম্পদ। আর কুন্তিয়ে কইতে আছে, সম্পদ যত দিবা এত সম্পদে তোমারে ভুলি যাবো। সম্পদ না থাকলে ভালো, কষ্টের মধ্যে দুঃখের মধ্যে তোমাকে ভাবা যাব। ঐশ্বর্য কলিন্য শাস্ত্র সৌভাগ্যের মদে সতত বাসয়ে নর সুখময় হৃদ্রে। সুখেতে থাকিলে নর সতত মগন, নাহি করে তব নাম কবুই উচ্চারণ। কইছে সুখে থাকলেই দালান কোটা, ঐশ্বর্যের মধ্যে থাকলে তোমার নাম একবারও লইতাম না, যদি দুঃখে থাকি তখন তোমাকে ডাকবো। সুখেতে থাকিলে নর সতত মগ্ন, নাহি করে তব নাম কবুই উচ্চারণ। নির্ধনের দন তুমি ওহে ভগবান, বুঝিবারে নাই পারে ধনী তব মান। তোমার গুণ ধনীরা কোনোদিন জানে না, তোমার কি মান, তোমার কি গুণ। নির্ধনের দন তুমি ওহে ভগবান, বুঝিবারে নাই পারে ধনী তব মান। মানে ধনীরা তোমার মান বুঝে না, ধনীরা সম্পদ লইয়ে তারা ব্যস্ত থাকে। তুমি ভবান নবতরী সংসারে বিদিত, প্রণমী চরণে তব স্থির করে চিত্ত। গুণ ধর্ম অর্থ কামে অভিলাষ নাই, আপনি সন্তুষ্ট তুমি আছো হে সদাই। নাহি ব্যাধি নাহি তৃষ্ণা প্রভু তব চিত্তে, সম্ভোগ করিস সুখ পরম শান্তিতে। দেবকী নন্দন বলি নাহি তোমা জ্ঞান, ভাবি তোমা নিরন্তর আদি ভগবান। তুমি সকলের প্রভু সর্বত্র বিরাজ, তুমি সকলের শ্রেষ্ঠ তুমি সর্বরাজ। তোমায় উপলক্ষ করি নর সমুদয়, কলহাদি করে সবে সকল সময়। তোমাতে নাহি তবু কলহ কারণ, পক্ষপাত শূন্য তুমি ওহে নারায়ণ। কি উদ্দেশ্যে আস ধরি মনোহর বেশ, বুঝিতে পারে না কেহ ওহে ঋষিকেশ। নাহি কেহ প্রিয় তব ভুবন ভিতরে, নাহি কয় প্রিয় কিছু তোমার অন্তরে। সকলই সমান দেখ তুমি হে মাধব, দুই ভাব নাই হয় তোমাতে সম্ভব। নাহি তব জন্ম কর্ম ভুবনে প্রসার, তথাপি দরহ নানা জীবনে আকার। কইছে তোমার কোনো ধর্ম কর্মের কিছুর প্রয়োজন নাই, তথাপিও তুমি নানাভাবে জীবের আকার ধরো, জীবের রক্ষার লাই, সৃষ্টি রক্ষার লাই। পশুর মাঝারে ধর বরা হয় আকার, মানবের মাঝে হও রাময় অবতার।
ঋষির মাঝারে তুমি নরনারায়ণ, জলজন্তু মাঝে মৎস্য হও কৃষ্ণধন, অতি সূক্ষ্ম দৈব্য হতে জীবের সৃজন, তার মধ্যে আছো তুমি ওহে নারায়ণ, বিশ্বের রক্ষণ হেতু হও অবতার, নচেত নির্দিষ্ট তুমি সৃষ্টির মাজার, তব নব নররূপ কৃষ্ণ কেমনে বর্ণিব, কি আছে তোমার দেহে কেমনে জানিব, আশ্চর্যজনক তব লীলায় অতিশয়, তোমারে হেরিলে নিজে ভয় পায় ভয়, গো তোমার অপূর্ব লীলা না বুঝে মানব, দধিবান্ড যবে তুমি বাঙ্গিলে মাধব, জননী যশোদা যবে আসিল বাদিতে, বয়েতে আকুল তুমি হলে আসম্বিতে, যশোদা বাদিলে তোমায় কেঁদেছিলে কত, অঞ্জন দুইয়ায় অশ্রু পরে অবিরত, সেই কথা ভাবি কৃষ্ণ ভ্রান্ত হয় মনে, কত লীলা জানো তুমি বুঝিব কেমনে, তোমার মায়ায় মুগ্ধ এই ত্রিভুবন, না বুঝি তোমার শক্তি ওহে নারায়ণ, অত তবয় অবতার লীলা বুঝিতে না পারি, নানা রূপে ব্যাখ্যা কর যতেক সংসারী, কেহ কহে চন্দনের গাছ যে প্রকার, মলয়গিরির যশ কর এ বিস্তার, যুধিষ্ঠির কীর্তিরাজি করিতে প্রসার, সেই রূপ এলে তুমি কৃষ্ণই অবতার, কেহ বলে দেবকী ও বসুদেব যবে, সুতপা ও কৃষ্ণ রূপে জন্মেছিল ভবে, তপস্যা করিল তারা তোমার কারণ, পুত্রের রূপেতে তোমা সাহে নারায়ণ, পুত্রে তপস্যায় হয়ে তুষ্ট তুমি ওহে হরি, বর দিলে 3 জন্মে দিব মুক্ত করি, তৃতীয় জন্মে হরি সন্তানের সম, দেবকীর গর্ভে তুমি লইলে জনম, পুরাইতে প্রতিজ্ঞা তব ওহে নারায়ণ, কৃষ্ণ রূপে রক্ষা কর এ 3 ভুবন, করিবারে পৃথিবীর দৈত্যদের নাশ, অন্তরেতে হরি তুমি করয় বিলাস, অতঃপর সেই ইচ্ছা পূরণের তরে, কৃষ্ণরূপে জন্ম নিলে দেবকীর উদরে, কেহ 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 কহে বারাক্রান্ত তরণীর পায়, অতিবারে ধরা যবে মগ্ন হইতে চায়, তখনও আসিয়া ব্রহ্মা নাহেরি উপায়, অনুরোধ করে তোমায় জন্মিতে ধরায়, সেই হেতু তুমি কৃষ্ণ জন্মিয়া ভুবনে, গুছাইলে ধরার বার নাসি পাপি গণে, অন্য কেহ বলে তব জনম কারণ, শুনহ কেশব কহি সেই বিবরণ, আসিয়া সংসারে জীব অবিদ্যার বসে, বুলিয়া মায়ায় মজে সবে কামরসে, কাম্য কর্ম অনুষ্ঠান করে আজীবন, অশেষ যন্ত্রণা ভোগ করে জীবগণ, দূরে করিবার বারে সেই যাতনায় শেষ, ভূমণ্ডলে অতি অবতীর্ণ হন ঋষিকেশ, শুনিলে তোমার কথা নাময় উচ্চারণে, মুক্তি পায় ভববাসী চরিত্র শ্রবণে, আমাদের জ্ঞান কর আশ্রিত বলিয়া, তবে কেন হে মাধব যেতেছ চলিয়া, শুন শুন সনাতন কৃষ্ণ দয়াময়, এই কার্য কবু তব উচিত না হয়, আত্মীয় তোমার মোরায় অনুজীবী তব, কেমন এতে জীবে সবে তুমি হে মাধব, আরো বলো শুনো শুনো যদুর নন্দন, আমাদের প্রতিরুষ্ট যত রাজগণ, তোমার প্রভাবে সবে আছে পরাজিত, পাণ্ডবে তেজিলে তারা না হইবে ভীত, পাণ্ডুর তনয়গণ হবে অসহায়, শ্রীচরণ আশ্রয় যদি তোমার হারায়, মম পুত্র গণয়ার যাদবের যত, বলবান ছিল তারা এই জগতে খ্যাত, তুমি তাদের বল শক্তি হে মাধব,
তোমা বিনা শক্তিহীন হইবে কসব, না থাকিলে তুমি কৃষ্ণ সবার সাহস, দূরে যাব ক্ষীণ হয় সতেজ মানস, বলহীন হেরি যত পাণ্ডবের ওরি, অবজ্ঞা করিবে সবে কে রাখিবে হরি, ইন্দ্রিয়ে জীবন যথা না হইলে সংসার, সজীব বলিয়া তারে না করে শিকার, সেই মেত তুমি বিনা পাণ্ডবের গতি, কি বলি বুঝাইব তোমায় ওহে যদুপতি, তব ধ্বজ বজ্রাঙ্কুশে ওহে গদাধর, পবিত্র হইল দেহ বহু পুণ্যতর, তোমার চরণ পাইতে দেশ দেশ সুশোভন, শিবষ্ট হইবে দেশ করিলে গমন, রহিয়াছে বলি কৃষ্ণ সংসার ভিতরে, সতেজয় ওষুধি বৃক্ষে ফলমূল ধরে, তোমার মহিমা বলে ওহে জনার্দন, সবিসে শোভায়গিরি নদী উপবন। এগুলা সব কুন্তিয়ে হইতেছে শ্রীকৃষ্ণের, তোমার কারণে এইগুলা হইতেছে। চিরতরে তোমায় কৃষ্ণ নাহি করিয়াস, না হেরিব যাদব তোমা হইবে নিরাশ, যদি কৃষ্ণ যাও তুমি যদুপুরে চলিয়ে, বাসিবে পাণ্ডব গণ নয়নের জলে, যদুপুরে নাই গেলে যতে যাদব, কাঁদিবে ক মুখে বলি কেশব কেশব। উভয় সংকট মম মানসে উদয়, বল কৃষ্ণ এবে মোর উপায় কি হয়, পাণ্ডবে যাদবে মোর মমতা সমান, কেমনে নাসিবে মায়া কর হে বিধান, তা হইলে আমার চিত্ত হইবে সুস্থির, তোমার চরণে মতি হবে যদুবীর, সাগরের সহজতা গঙ্গার মিলন, তেমনি তোমার যেন রত হয় মন, অর্জুন সারথি তুমি তুমি গুণদাম, তুমি হে জগত গুরু চরণে প্রণাম, যদুবংশ শ্রেষ্ঠ তুমি ও হে ঋষিকেশ, বিশ্বদ্রোহী রাজগণে কর তুমি শেষ, তাহাতে না ক্ষীণ হয় তোমার প্রভাব, কে বুঝে তোমার মায়া তুমি মহাভাব, গোবামন্য দেবতার দুঃখ নিবারিতে, অবতার রূপে তুমি আস পৃথিবীতে, অখিলের গুরু তুমি ওহে যজ্ঞেশ্বর, তোমার চরণে আমি সময়ে সপিনু অন্তর, সুত বলে শুনা শুন মনির নন্দন, কি করে ন হরি এই করিয়া স্তব, এত বলি কুন্তি সতী কৃষ্ণেরে করিয়া নতি, কর জোড়ে রহিলেন চা হিয়া বদন, শুনিয়া কুন্তির স্তব হরষিত সীমাধব, কহিলেন মৃদুহাস্য দেব জনার্দন, হেরি হে মধুর হাসি মনহিত সংসারবাসী, কুন্তি ও হইলেন তাহে অতি বিমোহিত, শ্রীহরির হাসি খানি বুলায় জগত পানি, এ হাসি মায়া নামে হয় অবিহিত, তুষিবারে কুন্তি সতী হরিহর শীতমতি, দিলেন তাহাকে হাসি অভিমত বর, মনমত বর লোভী সুখী হয়ে কুন্তি দেবী, প্রবেশেন অন্তপুরে অতি শোভা কর, অনন্ত অনন্তর ভগবান হস্তিনাপুরেতে যান, সীতায় আসি যত কুলের কামিনী, তাহাদের সনাতন করি মৃদু সম্ভাষণ, দ্বারকায় পথে পুণ্য চলিলেন তিনি, পাণ্ডুপুত্র যুধিষ্ঠির অতিশয় ধীর স্থির, স্নেহ বশে করিলেন ডাকি সনাতনে, কোথায় যাও হে দয়াল এই স্থানে কিছু কাল, অবস্থান কর হরি আমাদের সনে, সুত করে
সুত করে সম্ভাষণ শুন শুন মুনিগণ, অপূর্ব মধুর সেই কৃষ্ণ বিবরণ। কৃষ্ণ ভাবিলেন মনে ভীষ্ম শুয়ে সরাসনে, বাসনা হেরিয়া মনে কেশব শরণ। জাতি বন্ধু বধ করে যুধিষ্ঠির শোকাবরে, বাকুল আসিল অতি অপরাধ ভয়ে। মনে ভাবে মনে জনার্দন, ধর্মপুত্র ক্ষুণ্ণ মন, সীতা যেথায় আসে ভীষ্মদেব যাবে তার লয়ে। ভীষ্মদেব জ্ঞানবান দিবে উপদেশ দান, তার জ্ঞান উপদেশ করিলে শ্রবণ। গুছিবে মনের দুঃখ প্রাণেতে জাগিবে সুখ, শান্ত হবে যুধিষ্ঠির শান্ত হবে মন। কুরুক্ষেত্র মহারণে শর্মিয়া আত্মীয় গণে, কুরুক্ষেত্র রণা মহারণে সরিয়া আত্মীয় গণে। ধর্মসূত হইলেন অস্থির মানস, জুড়াইতে তাপিত পান ব্যাস দেবে তথা জান। কেশব নারেন কেশব নারেন তাহে করিবারে বস। যুধিষ্ঠির মহামতি ভাবিয়া কুলয় অতি, দুঃখ বরে এই রূপ কহিলা বসন। হায় আমি মূঢ়মতি পাপ করি আসি অতি, সেই পাপ হইতে মোর কে করে রক্ষণ। সদাবয় ভাবি মনে বলে আমি কি কারণে, করিলাম হায় হায় আত্মীয় নিধন। আত্মীয় ব্রাহ্মণ কত নাসিলাম শত শত, অষ্টাদশ অকহিনী সেনার কারণে। সামান্য রাজ্যের আসে প্রজাবধি অনায়াসে, বদিলাম বায়ু বন্ধু কত গুরুজন। লোভ করি রাজ্যধন পাপ করি অকারণ, সহস্র নরক ভোগে নহে নিবারণ। ধর্মযুদ্ধে শত্রু নাশে নাই কিছু যায় আসে, শাস্ত্রের বচন ইয়া আমি তাহা জানি। তবুও মনের ভার লাঘব না হয় আর, অকারণে মারিয়াছি এতগুলি প্রাণী। পুত্র সম দুর্যোধন প্রজা পালে অনুক্ষণ, গুরুতর অপরাধ ছিল না তাহার। মারিতারে রাজ্য লাভে মরি আমি মন ক্ষোভে, রমণীর প্রতিহিংসা করিছি আবার। গৃহস্থ আশ্রমে রহি শোকেতে মরি যে দহি, কেমনে এ অপরাধ হবে মোর ক্ষয়। কদর্য পঙ্কের মাঝে সেই যেই মিলন, কদর্য পঙ্কের মাঝে যেই মলিনতা রাজে, পঙ্ক দিয়া কেমনে তা দূরীভূত হয়। হরিণর সুরা পান হয় যদি পাপবান, পূর্ণ সুরা পানে শুদ্ধ হবে না যে আর। যজ্ঞ করি অবিরত পশুবধ করি যত, হত্যায় অপরাধ হতে না পাবই উদ্ধার। ধর্মরাজে তুষিবারে জান ভীষ্ম দেখিবারে, আপনি মাধব সঙ্গে রাজা যুধিষ্ঠির। হরিপদে সপে চিত্ত সুভধর ছিল গীত, হয় তার পাপনাশ শুনে যুধিধীর। ইতি শ্রীকৃষ্ণে তারকা গমনোদ্ধ উদ্যোগে কুন্তি স্তব সমাপ্ত।